হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চাইনিজ ফেমাস রেসিপি শেহরের চিকেন ইন চিলি গার্লিক সস। তো বন্ধুরা, এই রেসিপির জন্য আমি নিয়ে নেব চিকেন ব্রেস্ট পিস। চিকেনটাকে আমি শেহরের কাটিং কেটে নেব। তারপরে সল, আজিনামোটো, ব্ল্যাক পেপার, জিঞ্জার গার্লিক পেস্ট এবং ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর অয়েলটাকে অল্প হিট রেখে চিকেনটাকে ফ্রাই করে নেব। তারপর আমি 3 বেল পেপার, ক্যাপসিকাম, অনিয়ন, ক্যারট ও গার্লিক চপ করে নেব। তারপরে কড়াই তেল দিয়ে কেটে রাখা চপ, গার্লিক, অনিয়ন এবং জুলিয়ান অনিয়ন, ক্যারট, 3 বেল পেপার ভালো করে সিজনিং করে নেব। তারপরে চিকেনটাকে চাইনিজ কড়াই দিয়ে দেবো। তার সঙ্গে সল্ট, আজিনামোটো, ব্ল্যাক পেপার, চিলি পেস্ট, টমেটো সস, অয়েস্টার সস এবং সয়া সস দিয়ে শেরেড চিকেনটাকে চিলি গার্লিক সস রেসিপিটি রেডি করে নেবো। তো বন্ধুরা, আমি এটা ড্রাই করে বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দারুণ।